हेलो स्टूडेंट्स, वेलकम टू आवर चैनल साइंस पॉइंट। आमी तुम्हारे पिंटू सर। आजकल भिडियोटी वेस्ट बेंगल बोर्डर क्लास सेभेनर जो 16 नम्बर चैप्टार्ट आज है द्विस्तम्भ लेखो, ये चैप्टार्टी आज के आलोचना करब। तो ये चैप्टार्टी आज के उदाहरणगुलो का आलोचना करब, कोषे देखिए जो अंकगुलो आज से पर एक भिडियो बनिए आलोचना करब। ठीक है, तो ये जो उदाहरणगुलो रही है सेगल आगे डिसकस कर आगे हमें क्यों एक उदाहरण आगे देखो सहज कर, तरपर ये उदाहरणगुलो के आस्ते आस्ते डिसकस करब। ठीक है, तो चले जाब मूल भिडियोते। तो मूल भिडियोते जा रहा है तुम्हारे जो रिक्वेस्ट करी, तुम्हारा जी हमारे चैने नतून हो देखो तो चैनल के अवश्य सबसक्राइब करो और पशे थका बेल आइकन के अवश्य प्रेस कर रखो, जदि अलरेडी सबसक्राइब कर देखो तो असंख्य असंख्य धन्यवाद। तो चले जाब मूल भिडियोते। देखो ये एक अलरेडी छक कर रेखे, देखो ए रखम तुम्हें कोश्चने देवे यम छक देवे दिए तुम्हें स्तम्भ लेखो कर। प्रथम शुद्ध एक स्तम्भ करब, तपर द्विस्तम्भ चले जाब। तो देखो ये श्रेणी दिए आज षष्ठ सप्तम अष्टम और नवम, तपर छात्री संख्या देखो 15, 19, 10 और 20 क्योंकि देव आज ए दिए क्या एक तुम्हार स्तम्भ लेखो अंकन करते हैं। तो ठीक है, तो क्यों करब देखो ये तुम्हारा बराबर एक लाइन टनबे ग्राफे। देखो हमारे जेहेतु कम घर आज संख्यागुलो के कम कम नहीं। ठीक है, तो जदि सर बेसि थे संख्या बेसि परमाणे थे तक सर क्यों करब, तक क्यों करब से आज की आलोचना करब। तो प्रथम छोटोगुलो के लिए आलोचना करी, तपर हमें बड़गुलो जाब। तो प्रथम क्यों करो, देखो एखान जो एक जगह थे तुम्हारा क्योंकि बराबर एक लाइन टनबे और एक ऊपर टेबे ये लाइनगुल टानार पर क्यों देखो तुम्हारा तीर चिन्हगुलो देव आज है तीर चिन्हगुलो देर कारण हे खाता जो बड़ो है बा पेज जो बड़ो है तत बड़ो चिन्हटा क्योंकि तत लाइनगुलो तुम्हें बाढ़। ठीक है, तो ये हमें ओ बिंदु नहीं मूल बिंदुटा के बाद देखो ये घरगुलो के 5, 10, 15, 20 नाम दीजिए क्यों अने पर 1, 2 दिए जो पे जार जा सुविधा मन है। और नीचे क्योंकि षष्ठ सप्तम अष्टम एकटू जगह फाँक फाँक कर रेखे हमें ये तीनटे घर क्योंकि फाँकमा करी तुम्हारा तीनटे चारटे जे जमन पड़े जार जार जमन खतार सज है से भावे क्योंकि कर। ठीक है, तो हमें ये बराबर श्रेणी के धरे और ये बराबर देखो छात्र संख्या क्योंकि हमें धरे नहीं। ठीक है, तो मानगुलो आमरा किभाबे बसाबो देखो ये छविटा आमरा आँकबो जे आयताक्षेत्र जो अंक मत हबे सेटा किन्तु नील रंगेर आमी एखाने निये रेखेछि अलरेडी, तो आमरा किन्तु से नील रंग निये एबार किन्तु मानगुलो बसाबो। ठीक आछे, तो देखो किभाबे करछि। तो प्रथमे देखो एखाने 15 आछे, तो आमी एकटा देखो घर तीन घर छात्री के एगुलो एकटा घर बला आछे। ठीक आछे, एखाने एक घर माने किन्तु होच्छे एकजन छात्रछात्री। ठीक आछे, एटा पारले आमी एकटु लिखे दिच्छि एखाने जे एक जन छात्र छात्री मान से सरि एक घर समान लिखब, एक घर समान हे एक जन एक जन स्टूडेंट लिखे दीची। ठीक है, तो एबारे कि भावे करब देखो से आया क्षेत्र मत नेब तीनटे घर जो छोटो जो घरगुल एक देखो बड़ क्षेत्र घर से तीनटे घर को बद देव एक दुटो तीनटे बद देव एखान स्टार्ट करब। हाँ जो क्योंकि प्रथम 15 घर, तो हमें देखो हमारे जेहतु दाग देव आज है डायरेक्ट क्योंकि 15 घर जे क्योंकि छेड़े देव। ठीक है, तो तुम्हारा कि भावे करो हमें ना ये कर दिल तुम्हारा क्योंकि करो दुटो को घरगुलो के एक स्केल बराबर व पेंसिल दिए लाइन के क्योंकि एक कलर दिए तुम्हारा बुझिए देवे। ठीक है, एबारे कत आज 19 साथ सप्तम श्रेणी क्योंकि 19 तेल सप्तम श्रेणी देखो ये तीनटे घर मोटामुटी बद देव एक दुटो तीनटे घर बद दीची एखे सप्तम घर पड़े हमार। तो सप्तम घर हमारे कत देते 19 देव अर्थात 20 एक घर क्योंकि आगे, तो हमें फूजा चले जाब हमें देखते 20 हमारे ओखे रही है ठेकानो, तो 20 एक घरे क्योंकि एखे ठेके दिल। तपर अष्टम श्रेणी कत आज 10 आज एखे देखो एक दुटो तीनटे तीनटे घर घर छाड़ब, तो ये तीनटे घर छाड़ी। ठीक है, तो देखो ये इखान जाब कत 10 तो हमारे देखो ये लाइन क्योंकि 10 आज अर्थात हमें लाइन के क्योंकि बुझिए देव। ठीक है, नवम श्रेणी कत आज 20 आज अर्थात नवम श्रेणी जाब 1, 2, 3 एखे एक लाइन बेसि जगह नहीं आज जैक हमें तीनटे घर पे तेल इखान चले जाए एकदम हमारे क्योंकि चले जाब 20 हमारे जेहतु 20 आज। ठीक है, तेल ये क्योंकि हमारे हो गया ग्राफ्ट हमारे लेखाटा एक सर सर आस कारण ये ये बस हमारे क्योंकि ये चले आस। ठीक है, यहाँ षष्ठ हो गल, ये सप्तम, ये अष्टम, ये क्योंकि नवम, ये गलो क्योंकि हमारे स्तम्भ लेखो। ये क्योंकि देखो एक शुदुम्र छात्र छात्री संख्या से हलो। ठीक है,
এটা তুমি কালার বিভিন্নভাবে করতে পারো, ঠিক আছে। এবারে আমরা চলে যাব 2 নম্বর যে ছবিটা আমরা আঁকবো পার্ট টু তে। এটা আমাদের পার্ট ফার্স্ট পার্ট নেওয়া হয়েছিল, এবার আমরা সেকেন্ড পার্টে চলে যাব। সেকেন্ড পার্টে দেখো আমরা দুটো কিন্তু নিয়েছি, একটা ছাত্র সংখ্যা নিয়েছি, একটা ছাত্রী সংখ্যা নিয়েছি, ঠিক আছে। একই ক্লাস মানে ষষ্ঠ সপ্তম অষ্টম নবমের যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভাগ করে দিয়েছি, ঠিক আছে। তো এখানেও সেই একইভাবে আমরা করব কি, যে এই যে এই বরাবর লাইনটা আনবো, আবার এই বরাবর লাইনটা আনবো, এখানে ষষ্ঠ সপ্তম অষ্টম কিন্তু আমি করে দেবো। আমাকে মনে হচ্ছে এই লাইনগুলোকে আরও আমাদেরকে সরাতে হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, তাহলে আমরা দেখো এখানে ছাত্রী সংখ্যা 8, 7, 6, 12 দিয়েছে, এখানে দেখো 7, 12, 4, 8 দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমরা যেহেতু ছোট ছোট সংখ্যা আছে, সেহেতু আমরা কিন্তু এক ঘর সমান কিন্তু একজন নিয়েছি, ঠিক আছে, এই বরাবর শ্রেণী। তো এবার আমরা একটা কালার চুজ করে নেবো, যে কোনো একটা কালারকে আমরা কিন্তু চুজ করে নেবো, ঠিক আছে। আচ্ছা, তো আমি একটু লাল কালার নিয়েছি, অসুবিধা কিছু নেই। তাহলে প্রথমে দেখো আমার কিন্তু ষষ্ঠ শ্রেণীর যে ছাত্র সংখ্যা, সেই ছাত্র সংখ্যাকে কিন্তু আমি কি করেছি, লাল রং নাম দিয়েছি, ঠিক আছে, লাল রং দিয়েছি। তো আমাদের যে লাল রংগুলো হবে, সেই লাল রংগুলো কিন্তু আমি এরপর ইউজ করব। তাহলে ষষ্ঠ শ্রেণী দেখো আমি 3 ঘর বাদ দিয়ে কিন্তু আমার 8 ঘর যেতে হবে, অর্থাৎ আমি এখানে 5 এলাম, 5 আবার 6, 7, 8 এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত যে আমার ঘরটা হলো সেটা কিন্তু এরকম হয়ে গেলো, ঠিক আছে। এবারে সপ্তম শ্রেণীর ক্ষেত্রে দেখো আমার এখানে পাশে আমি কিন্তু আমাকে কিন্তু আর একটা ঘর টানতে হবে, সেটা হচ্ছে যে আমি কালারটা চেঞ্জ করে নেব, সবুজ কালার আমি যদি নিই, ঠিক আছে। তো এটাও আমি সবুজ কালার নিয়ে নেবো, দেখো সবুজ কালারটা যদি নিই আমি এখানে দাগটা টেনে দিলাম, ছাত্রী সংখ্যা কি আমি সবুজ ঘরে চেঞ্জ করছি। তো এখানে আমার ছাত্রী সংখ্যা কত আছে, আমার ছাত্রী সংখ্যা কিন্তু এখানে 7 ঘর আছে, ঠিক আছে। তো 7 ঘর যাবো, এটা গেলে আমার 5 ঘর 6, 7 ঘর মানে 1, 8 থেকে 1 ঘর কমবে, ঠিক আছে। এটা হয়ে গেল কিন্তু আমার ষষ্ঠ শ্রেণীর যে স্তম্ভ সেটা হয়ে গেল। আবার আমি কি করব, আবার আমি ছাত্র সংখ্যা দেখো এখানে আমার 7 আছে, ঠিক আছে। তাহলে 7 আছে, আমি লাল নেবো এরপর, আবার ঠিক আছে। তো নিয়েছি, তো আমি 3টা ঘর বাদ দেবো, 1, 2, 3টা ঘর বাদ দিয়ে এখানে দেখো আমি সপ্তম ঘরে আমি লালে চলে যাবো, আমার 7 ঘর আছে যেহেতু। তো আমি এখানে ঘরে গেলাম 5, 6, 7 এই পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, আগে আমি তাহলে এক কাজ করি, 7 সংখ্যাগুলো আমি যখন লাল ধরেছি তাহলে লালটাগুলো এঁকে নিই। তাহলে এখানে 7 পেয়েছি, এখানে আমি পাবো 6। তো এখানে আমি 1, 2, 3, 4, 3টা ঘর বাদ দেবো, এখানে আমি নেব তোমার কত আছে, 6 আছে, অর্থাৎ এই গেল আমার 5, এই হলো 6, ঠিক আছে। আচ্ছা, নবমে কত আছে, নবমের একটা ঘটা সরিয়ে আসতে হবে, এখানে 1, 2, 3 এখানে হবে, আমি এখানে কত আছে, হ্যাঁ এখানে আমার 12 যেতে গেলে আমাকে দেখো যেতে হবে এদিকে 10, এই 10 এলাম, আর তারপর যাব কত, 11, 12, ঠিক আছে, এখানে কিন্তু আমার চলে এলো 12 অবধি। এবার আমি সবুজটাকে নেব, সবুজটা নেওয়ার পর আমি ছাত্রী সংখ্যাগুলোকে আমি কিন্তু এবার চেক করে নেবো, দেখো। তো আমার ষষ্ঠ হয়ে গেছে, এবার আমি সপ্তমে এখানে 12 অবধি আসবো, তাহলে এখান থেকে আমি শুরু করব, এখান থেকে আমি শুরু করে আমি যাব 12 অবধি, এখানে আমার 10, 11, 12, ঠিক আছে, এখানে কিন্তু আমার 12। আচ্ছা, ঘরটা বর্ডারটা হয়ে গেল, সবুজ কালার নেবো আমরা, আমার কত আছে, 12 আছে, তাহলে আমি এখান থেকে 12 অবধি যাব, 10, 11, 12, যে আমার ঘরটা একটু মিস্টেক হয়ে গেল, আমি আরেকবার টানবো, 12 অবধি যাবো, তাই তো, এখানে 10, 10 এলাম, 11, 12, ঠিক আছে, 12 অবধি এলাম। তারপর আছে 4 ঘর, অষ্টম শ্রেণী এবার 4 আছে, তাহলে আমি এখান থেকে 4 ঘর যাব, 5-এর থেকে আমার 1 ঘর কম হবে, ঠিক আছে, আমার 5-এর থেকে 1 ঘর কম হবে, এটা আমার লাইনটা আছে একটা। এবার আমার যাবো 8 ঘর, নবম শ্রেণী কিন্তু 8 ঘর আছে, অর্থাৎ আমাকে 5 পর্যন্ত যেতে হবে, এইটা গেল 5, 6, 7, 8 এই পর্যন্ত কিন্তু আমার 8 চলে গেল, ঠিক আছে। এই দেখো যে গ্রাফটা কিংবা যে স্তম্ভ লেখাটা হলো সেটা কিন্তু হয়ে গেল কি, দ্বিস্তম্ভ, ঠিক আছে। এখানে দেখো 2টো করে কিন্তু স্তম্ভ দেওয়া আছে। তো এটা করার সুবিধা হচ্ছে যে ছাত্রছাত্রীর সংখ্যাটাকে আমার তুলনা করা যাবে। যেমন দেখো এটা দ্বারা ষষ্ঠ শ্রেণীর যে স্তম্ভটা সেটা কি বোঝা যাচ্ছে, যে ছাত্র সংখ্যাটা এখানে বেশি আছে,
ছাত্রীর সংখ্যাটা কিন্তু কম আছে। এটা থেকে কিন্তু গ্রাফটা দেখেও তুমি কিন্তু বলতে পারবে, বা যে স্তম্ভ লেখা থেকেও কিন্তু তুমি বলতে পারবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা করব, ঠিক আছে? বাকি কয়েকটা উদাহরণ এরপর আমরা নেব, সেগুলো আলোচনা করব। তোমাদের বইয়ের যেটা আছে সেটা আমি একটু চলে যাব। প্রথমে দেখো, যেটা তোমার ছিল যে 2013 সালে একটা শিক্ষামূলক ভ্রমণে যাওয়ার সংখ্যা ছিল, একটা হচ্ছে 2012 সালে একটা শিক্ষামূলক সময় ছিল কিন্তু, ঠিক আছে? তো দেখো এখানেও কিন্তু একইভাবে করেছে, এরা প্রথমে আলাদা আলাদা করে দুটো করে নিয়েছে। এটা 2013 সালে করেছে, এখানে দেখো 2012 সালে করেছে। তারপরে এই মানগুলোকে নিয়ে কিন্তু এরা কি করেছে, এখানে দেখো এরা কিন্তু একসাথে করে দিয়েছে, ঠিক আছে? এখানে মানগুলো দেখো, এখানে যেহেতু এরা এক ঘর যে স্কেল নিয়ে দিচ্ছে, স্কেলে যে এক একক সময় একজনই নিচ্ছে, ঠিক আছে? তার মানে এখানে খাতাটা বড় আছে বলে এরা 50 অব্দি নিতে পেরেছে, কিন্তু আমার এখানে 50 অব্দি নেওয়া যাবে না। তা আমাকে তাহলে ছোট করে করে নিতে হতো, 10 দ্বারা ভাগ করে করে নিতে হতো। তো আরো কি করে আসছি, ডিটেলস আমরা কিন্তু যাব, ঠিক আছে? তাহলে আমি যে গ্রাফটা দেখালাম এই পর্যন্তই কিন্তু প্রথম এক নম্বর ফার্স্ট স্টেজ আর সেকেন্ড স্টেজ যা করেছি এখানেও সেই সেটাই কিন্তু এখানে করে দেখানো আছে, ঠিক আছে? এবারে এই যে যে লেখা আছে ব্যাপারটা, যে দুটি স্তম্ভক চিত্রকে পাশাপাশি এঁকে দুটি তথ্য সহজে তুলনা করার জন্য যে চিত্র এঁকেছি তাকে আমরা কিন্তু দ্বিস্তম্ভ লেখক বলবো, ডবল বার গ্রাফ বলা হবে। এটা হচ্ছে চ্যাপ্টার আমার যে মূল সংজ্ঞা, ঠিক আছে? এবার আমাদের নেক্সট দেখো, যে 2 নম্বর যেটা ছকটা দেওয়া আছে সেই ছকটা দেখো, এখানে বাংলা গণিত ইংরেজি পরিবেশ পরিচয় শারীরিক শিক্ষা কলা শিক্ষা যেটা নেওয়া আছে, আর তাতে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, ঠিক আছে? এখানে দেখো যে পার্সেন্টেজগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আমার খাতা এখানে গ্রাফে কিন্তু হবে না। তো সেই জন্য আমি কি করেছি, এইগুলোকে একটু মডিফাই করে আমি একটা ছোট মানে বড় করেই সংখ্যাগুলো নিয়েছি, কিন্তু আমি একটু সহজভাবে নিয়েছি, ঠিক আছে? আর এইগুলো লেখাটা আমি একটু ফার্স্ট আমি দেখাচ্ছি তোমাকে, তোমাদের দেখো আমি যে পরে যে নেক্সট যে পার্টটা যাব আমি দেখো, এখানে পার্সেন্টেজগুলো সবই নিয়েছি, এগুলো এখানে ফার্স্ট ইউনিটে লিখেছি। এখানে শুধু শারীরিক শিক্ষা কলা শিক্ষা ছিল, আমি এখানে শারীরিক শিক্ষা কলা শিক্ষা না নিয়ে শুধুমাত্র শারীরিক শিক্ষাটি নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো পার্সেন্টেজগুলো একটু মডিফাই করেছি। এখানে দেখো আমি লিখেছি 1 ঘর = 4%, অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো লিখেছি সবকটা কিন্তু 4-এর গুণিতক। তো তোমরা যখন কোনো বড় বড় সংখ্যা পাবে সেখানে তোমাকে কিন্তু দেখে নিতে হবে যে ওটা কতর গুণিতক হচ্ছে, ঠিক আছে? আমরা পরে একটা ভিডিও আসবো সেখানে আমরা দেখবো যে সেখানে কিভাবে কত দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু নিজের দিকে দেখে নিতে হবে। এবার দেখো আমি যেহেতু বড় বড় পেয়েছি, তো এখানে নিয়মে দেখো এখানে আমি 1 ঘর = কিন্তু 4%, তার 2 ঘর হলে কত হবে 8%, ঠিক আছে? তার মানে তুমি দেখতে পাবে 60 ঘর যেতে গেলে আমাকে কত ঘর করতে হবে, 15 ঘর যেতে হবে, তাই তো? 1 ঘর যদি 4% হয় তাহলে ঘুরিয়ে দিই বলি আমি, 4% যদি 4% সমান 1 ঘর হয় তাহলে 16-60% কত হবে, তুমি দেখতে পাচ্ছ এটা 4-এর কত গুণ, তোমার হচ্ছে 15 গুণ, 4×15=60, তাহলে এখানে 15 ঘর তোমাকে যেতে হবে, অর্থাৎ এখান থেকে 15 ঘর যাওয়া মানে তোমার কিন্তু 60% যাওয়া হয়ে গেলো, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা বসাবো, ঠিক আছে? তো আমি এই মানগুলো দেখো তোমাদের বই থেকে কিন্তু একটু হলেও মডিফাই করে নিয়েছি, তোমরা দেখতে হবে খেয়াল করে, ঠিক আছে? যাতে আমি যাতে এখানে 4-এর গুণিতকগুলো পেতে পারি সেই জন্য আমি কিন্তু করেছি। এবারে দেখো কি করব, যে মানগুলো সেগুলো আমরা কিন্তু বসাবো, এখানে আমি লিখে দিয়েছি এখানে 1 ঘর সময়টা, ঠিক আছে? এবারে ফার্স্ট ইউনিট টেস্টটা আমরা কিন্তু কালাগুলোকে এবার চুজ করে নেবো। প্রথমে দেখো না সবুজ ছিল, আমি তাহলে এখানে সবুজ আপাতত নিয়ে নিচ্ছি, ফার্স্ট ইউনিটটাকে আমি কিন্তু এবার সবুজটা নিলাম। তাহলে ফার্স্ট ইউনিটটা আমি আগে করে করে যাব, তারপর আমি সেকেন্ডটাতে যাব। তো এখানে দেখো বাংলার জন্য আমি নেবো, বাংলা যেহেতু 60% আমি বললাম, তো 4 ভাগ করলে 15, তাহলে আমি ডাইরেক্ট কিন্তু চলে যাব কততে, 15-তে ডাইরেক্ট চলে যাব কিন্তু, ঠিক আছে? তো এখানে আমি 15-তে কিন্তু গ্রাফটাকে বসিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমি আবার 3 ঘর ছেড়ে চলে যাব এখানে গণিতের ক্ষেত্রে, গণিতে আমার কত হচ্ছে 84 হচ্ছে, তাই তো? তো 4 দিয়ে ভাগ করলে কত হবে, 4 দিয়ে ভাগ করলে 21 হয়ে আছে, তো আমি এখন ডাইরেক্ট কিন্তু চলে যাব 21-এ। তো দেখো একবারে আমার এখানে 21 হচ্ছে, এখানে 20, এখানে 21, দেখতে পেয়েছো, ঠিক আছে? আচ্ছা, ইংরেজিতে কত আছে 76 আছে, তাই তো? তাহলে 19 19 76 হচ্ছে, তাহলে ইংরেজিতেও আমরা কিন্তু 19 19 76 করবো, 1 2 3 ঘরটা বাদ দেবো, ইংরেজিতে এখান থেকে নেবো আমরা 19 অবধি যাবো, অর্থাৎ আমাদের এখানে 20-এর 1 ঘর কিন্তু আগে, ঠিক আছে? তার মানে আমি এখানে 19 আসা মানে কিন্তু আমার হয়ে গেলে কিন্তু কত পার্সেন্ট, 76%। এবার পরিবেশ যাবো কত, 84 হচ্ছে, এখানে 84 মানে এখানেও কিন্তু আমার এখানে 21 হয়েছে, তাহলে এখানে আমি বাদ দেবো কত, 1 2 3টা বাদ দেবো, এখান থেকে আমার পড়ে যাবে। আচ্ছা, এখান থেকে আমি চলে যাবো একবারে, আমার এটা 20 হলো, এটা কিন্তু আমার 21 হয়ে গেল, ঠিক আছে? এটা আমার 21 হলো। শারীরিক শিক্ষা কত আছে, শারীরিক শিক্ষা আছে আমার কিন্তু 80%, অর্থাৎ আমার এখানে যাবে কত পার্সেন্ট, 1 2 3 4, এখান থেকে আমার যাবো একদম 20-তে, আমার যেহেতু 80 আছে সেহেতু আমি এখান থেকে 20 অবধি যাবো, এই অবধি আমার 20, ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু মাপগুলো করে নেবে। এবার আমি কালারটা একটু চেঞ্জ করবো, সেই কালারটা আমি কিন্তু এবার ইউজ করবো।
হ্যাঁ দেখো, আমি এখানে সেকেন্ডে যে কালারটা নিয়েছি সেটা হচ্ছে এরকম নিয়েছি, তো প্রত্যেকটা এবার আমি মেপে যাবো। আমি 68 আছে, ঠিক আছে, এবার 68 মানে আছে 17, 417 68 হচ্ছে, তাহলে আমি এখানে 17 অব্দি যাবো। তো আমি টানা এখান থেকে আমি দেখতে পাচ্ছি, আমি এখান থেকে 15 খাপ আমার মাপ তো দেওয়া আছে, 15ই পর্যন্ত, 16 17, ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আমার একটা গ্রাফ হয়ে গেল। আচ্ছা এবার গণিতে কত আছে, গণিতে আমার 88 আছে, তার মানে হচ্ছে কত, 22 হচ্ছে 88, 4 4 গুণ করলে তাহলে আমি চলে যাবো একদম এই 20 গেলাম, 21 22, তাহলে এই পর্যন্ত কিন্তু আমার হয়ে গেল 22, ঠিক আছে। এবার ইংরেজি চলে যাব, ইংরেজি কত আছে, 12 সরি 72 আছে, তার মানে 4 4 72, তাহলে এখান থেকে আমি 18 ঘর যাব, এখান থেকে চলে যাব 18, আচ্ছা আমার 20 ঘরের থেকে 2 ঘর নিচেতে আর একটা ঘর যাব আমি একটু, ব্যাস ঠিক আছে, এটা আমার হয়ে গেল 72 আছে, আবার আবার 18 অবধি যাব, একদম এই লাইনটি আমরা করব। আচ্ছা শাড়ি শিক্ষা কত হচ্ছে, 88, মানে এখানে আমার যেতে হবে 22 অবধি, তাহলে আমি 22 অবধি যাব, একদম এই হচ্ছে আমার 20 21 22, ঠিক আছে, এখানে দেখো আমি কিন্তু 22 অবধি চলে এসেছি, ঠিক আছে। লেখাগুলো একটু আমাদেরকে সরিয়ে নিতে হবে, লেখাগুলো একটু সরিয়ে নিলেই হবে, যা এখানে সরানো যাচ্ছে না, একটু সরিয়ে নিয়ে আমাদের কিন্তু লেখাগুলো ঠিকঠাক করে নিতে হবে, ঠিক আছে। তোমরা নাহলে গ্রাফটা আঁকার পর বা ঠিকঠাক করে তোমার নামগুলো এখানে দিতে পারো। তাহলে এই হয়ে গেলে কিন্তু আমার সেকেন্ড যে ছবিটা আমার ছিল, এখানে যে ছবিটা ছিল, এই গ্রাফটা কিন্তু আমরা এইভাবেই কিন্তু করেছি, ওরা কিন্তু এখানে দেখে দিয়েছে। এখানে যেহেতু স্কেলটা বড় আছে, সেখানে দেখো এখানে কিন্তু 100 মানে কিন্তু 1% নিচ্ছে, অর্থাৎ 100 মানে 100 ঘর অবধি যাবে। আমার যেহেতু ঘর ছোট, সেহেতু কিন্তু আমি ছোট করে দেখালাম। তোমরা কিন্তু আরো যখন বড় কোনো সংখ্যা তোমরা পাবে, সেখানেও কিন্তু তুমি এইভাবে তোমাকে মেপে দেখে নিতে হবে, ঠিক আছে। এইটার আরেকটা ভাগ আমি পার্ট আমি আসছি, তা যদি তোমরা বুঝতে পারবে। তো চলে যাবো নেক্সট আরেকটা ছকে চলে যাব। দেখো এখানেও একটা ছক দিয়েছে, যে বিষয় দিয়েছে নাচ গান আবৃত্তি ও তাৎক্ষণিক বক্তৃতা। এখানে বক্তৃতা লেখাটা আমার একটু অন্য স্টাইলে হয়ে গেছে, এখানে সাপোর্ট করছে না বলে, যা এখানে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট আছে, সপ্তম শ্রেণীর স্টুডেন্ট আছে, তোমাদের বইয়ে তো এই উদাহরণটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এখানে 3 নম্বর যে উদাহরণটা সেটাই কিন্তু আমি এখানে করতে হচ্ছে। এখানে মানগুলো ছোট যেহেতু আছে, সেহেতু আমার গ্রাফে হয়ে যাবে, তো সেই জন্য আমি এখান থেকে আমার গ্রাফই করে দেবো। তো কীভাবে করবো দেখো, এখানেও সিমিলারলি কিন্তু মানগুলোকে আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমি ডাইরেক্ট একবারে মানটাকে তোমাদেরকে বসিয়ে দিচ্ছি। দেখো আমি ভিডিওটা যাতে খুব বড় না হয়ে যায়, সেই জন্য আমি করে দিলাম একবার ডাইরেক্ট। এখানে দেখো এইভাবে যেভাবে বসালাম সেইভাবেই কিন্তু এখানে মানগুলোকে আমি কিন্তু বসিয়ে দিচ্ছি, যে এই ধরনের কিন্তু আমার ছকটা হয়ে গেল, ঠিক আছে। চলে যাবো আমরা নেক্সট আরেকটা যে ছক আছে, সেই ছকটা আমরা দেখে নেব, তোমরা এটা দেখে নেবে। নেক্সট থাকো ছকে, এখানে দেখো আরো অনেক বড় সংখ্যা দিয়েছে, বছর দেখো 2009 10 11 12 13, এতগুলো সালে দেখো পড়ার বই গল্পের বই দেখো মিলিয়ে দেখো অনেক দেওয়া আছে। তো ঠিক আছে, আমাকে তোমাদেরকে বললাম যে অনেক ছোট গুণ দেবে, দেখতে পাচ্ছি দেখো শেষে সবে দেখো 100 কিন্তু গুণিতক আছে, সেই জন্য আমি কি করলাম 100 দিকে এমনকি এটা ভাগ করে দিলাম। তার মানে এখানে একটা ঘর মানে কিন্তু আমি নিলাম 100টি, অর্থাৎ 12টি ঘর মানে 1200টি, ঠিক আছে। তার মানে আমি সব করে কি করবো, 100 দিয়ে ভাগ করলে যেগুলো পাবো সেগুলোই কিন্তু আমার এই ছকেতে আমি বসাতে পারবো, কারণ আমি কথাটা আমি লিখে দিচ্ছি যে 1 ঘর সমান 100টি। এই কথাটা লিখে দেওয়া মানে কিন্তু আমার সব সমস্যার সমাধান হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমার শুধু ডাইরেক্ট মানটাকে বসিয়ে দেবো, ঠিক আছে। তো কি করব, প্রথমে দেখো আমি একটু লাইনগুলোকে চচ্চড় টেনে নিচ্ছি, এখানে গোলাপি গোলাপিটাই আপাতত নিচ্ছি, পড়ার বই যে গোলাপিগুলো আছে এই পড়ার বইটা আমি নিচ্ছি। এখানে কত, তাহলে পড়ার বই কত পাচ্ছি, 12 পাচ্ছি, তাহলে আমি এখান থেকে পড়াটা বই 12 কিন্তু 2009 সালে 12 অবধি পাবো, এই 10 11 12, ঠিক আছে। তারপর 2010 সালে তাহলে কত আসবে, 2010 সালে আমার কত আসবে, 8 আসবে, তাহলে আমি এখান থেকে 5 3 8, ঠিক আছে, এইটা আমার কিন্তু 8 হয়ে গেল। আচ্ছা 11তে কত আছে, 10 হবে, 11তে আমার 10 হবে, অর্থাৎ এই পর্যন্ত আমার 10 হবে, 2012তে হবে 13 হবে, 2012তে 13, এই 10 11 12 13, ঠিক আছে, 13। আচ্ছা 2013তে হচ্ছে 14 হবে, অর্থাৎ এখান থেকে আমি টানবো 14, তার মানে 15, এই ঘরটা 15, তার এক ঘর কম হবে, এটা হলো 15। আচ্ছা এরপর আমরা অন্য কালার একটা নেব, এখানে আমরা একটু সবুজ কালার যদি নিয়ে নিই, ঠিক আছে, ফিল করতেও সবুজ কালার করে নেবো, তাহলে এটা আমার সবুজ কালার নিলাম, তাহলে পাশাপাশি কত আছে, 14 আছে, তাহলে একদম ডাইরেক্ট আমি 9 বসাবো, 14ই চলে যাব এক ঘর আগে। আচ্ছা
তারপর এখানে কত আছে, 11 যাব, 11 পাচ্ছি, 100 দিয়ে ভাগ করলে তাহলে 10, এখানে 11, ঠিক আছে। আচ্ছা তারপর চলে যাব 7, 7 আছে, 700 মানে 100 ভাগ করলে 7 হবে, তাহলে এই গেলে আমি 5 6 7 এই পর্যন্ত 7, তারপর আছে 9, যাব 10-এর এক ঘর আগে, এটা আমার হয়ে গেল। আচ্ছা তারপর আছে 13, 13 এই গেলাম 10, 11-12-13, ঠিক আছে। এই দেখো, এই কিন্তু আমার কিন্তু গ্রাফ বা স্তম্ভ কিন্তু আমার হয়ে গেল, ঠিক আছে। এই এই ফাঁকগুলো তোমার একটু বুয়ে করে দেবে, যখন পেন্সিলে করে করবে ঠিক করে গ্যাপগুলো করে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দ্বিস্তম্ভ লেখো যে চ্যাপ্টারটা, যে অঙ্কগুলো আছে এইটাই হচ্ছে কিন্তু আমার, এইভাবে কিন্তু আমরা করবো আমরা যে 4 নম্বর চ্যাপ্টারটা, যে 4 নম্বর যে উদাহরণটা, সরি, সেটা কিন্তু আমরা করে দিলাম। এখানে দেখো ওরা 100 ধরেই করেছে, এক এক সময় যে 100 করেছে, যেহেতু খাতা যত বাড়াবে তত সুবিধা। এখানেও যে গ্রাফটা করা হলো, এরপর কোষে দেখি 16 যে অঙ্কগুলো সেগুলো আমি পরে একটা ভিডিও বানাবো, সেখানে আমি সমস্ত অঙ্কগুলোকে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।